গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, না আজকে বৃহস্পতিবার, না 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 আজকে মঙ্গলবার। হ্যাঁ, আজকে হচ্ছে মঙ্গলবার। তা আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এলাম। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে তোমাদের। আর মনাদি চ্যানেল থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর আবার রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন আমরা সব বেরোবো। আর আমরা তো মানালিতে এসেছি, কালকে তোমাদের বললাম। নষ্ট হয়ে গেছে, হ্যাঁ ফেল দাও। তাই তোমাদের দাদাভাই ডিম সিদ্ধ নিয়ে এসেছিলো, তার নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, তাই বলছি ফেলে দাও। তা যাই হোক বন্ধুরা, এখন আমরা বেরোবো। এই যে আমি একটা কালো কুর্তি পরে নিয়েছি। আর চলো তোমাদের আজকে আবার সকালে বাইরের ভিউটা দেখাই। বরফে দেখো একদম পাহাড়গুলো সাদা হয়ে রয়েছে, চলো দেখাই। দেখো বন্ধুরা, আমি হোটেলের জানলা দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানো? আমরা রোটাং পাস যাচ্ছি আজকে আমরা। ওখানে যাচ্ছি আমরা আজকে। তাই চলো, এখন আমরা সব টিফিন করব, করে তারপর সব বেরিয়ে যাব। চলো। আর আমার তো রোজই বাসে উঠলে বমি হচ্ছে, আজকেও জানি না কি হবে। তা চলো দেখতে থাকো। ব্রেকফাস্ট করে এলাম, আর তোমাদের যে দেখাবো ভুলে গেছি একদম। যাই হোক, ওখানে ফটো টটো তুলছিলাম, ওর জন্য আর খেয়াল ছিল না। ওখানে ব্রেকফাস্টে ছিল হচ্ছে পাস্তা আর হচ্ছে ব্রেড জ্যাম। তা আমি পাস্তা খেয়েছি, ইডলি নিয়েছিলাম কিন্তু খাইনি। আমাদের দাদা ভাইও ইডলি খেয়েছে, মেয়ে সোনা সব পাস্তা খেয়েছে, আমার মাও, না আমার মা পাস্তাও খেয়েছে, ইডলিও খেয়েছে, ব্রেড জ্যামও খেয়েছে। তা যাই হোক চলো, এখন আমরা বেরোবো। বেরিয়ে তো তারপর তোমাদের দেখাবো কোথায় কি যাচ্ছি। চলো দেখতে থাকো। এইটা নেবে না তো? অটো টার্মিনালে এসেছি আমরা। দেখো বন্ধুরা, আমরা অটো ট্রেন পার করে আরো উপরে উঠে এসেছি। এই যে আরো উপরে উঠতে হবে, কিন্তু আমরা উঠবো না। আমাদের আমার মা কষ্ট হচ্ছে, মাসির কষ্ট হচ্ছে। এই যে সবাই এখানটা একটু বসেছি, রেস্ট নিচ্ছি। এই যে সোনা হাই করছে, সোনারও কষ্ট হচ্ছে। যত উপরে উঠবো তত অক্সিজেনটা একটু কম হবে, আমরা ওই জন্য বেশি উপরে আর উঠলাম না। দেখো বরফ বলে সব এই যে জল নামছে। দেখো আমরা এখানটায় চলে এসেছি, যে দেখো বরফ, এই যে হাতে নিয়েছি বরফ।
चलो हाँ मस्त आएगी बहुत এই দেখো বড় ये मैगी साइड 1 मिनट भी अब मैगी साइड এই দেখো বরফের পরে দাঁড়িয়ে আছি, বরফের পরে দাঁড়িয়ে আছি। এই যে মেয়েও দাঁড়িয়ে আছে বরফের পরেই দেখো। বন্ধুরা আমরা শিশুতে চলে এসেছি, এটা হচ্ছে শিশু। দেখো না, দেখো এই যে बाय बाय सेটা ঢুকেছি রে बाय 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 करो हाय गाइस हाय পেছনে পেছনে हाय गाइस हाय गाइस হাই ভাই हाय भाई बाय बाय বলেছি হাই ভাই বলেছে। আমরা এবার একটু টিফিন করছি, এখানে সবাই আলুর পরোটা খাচ্ছি। এখন কটা বাজে জানো? এই যে মা খাচ্ছে, এই যে এদিকে সবাই খাচ্ছে, জনির হয়ে গেছে, ভাত খেয়েছে, আমারটা এখনো আসেনি, এবার আমি খাবো। এই যে এখানে চাটনি আছে, আলুর চাটনি, আলুর, হ্যাঁ, আর এখানে এমনি আচার আছে। চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে বরফের জল দেখো, মানালির দেখো বন্ধুরা, আমরা অনেকক্ষণ আগেই হোটেলে ঢুকে পড়েছি, এই এখন ডিনার করব। এই যে বসেছি, ভাত খাবো। আমি ভাত, একটা সবজি আর পনির নিয়েছি, একটু স্যালাড নিয়েছি, স্যালাডের মধ্যে একটু পেঁয়াজ আর গাজর নিয়েছি একটু। তোমাদের দাদাভাই অল্প ভাত আর একটা রুটি, আর ও চিকেন, ডাল, সবজি না, সবজি না, পনির আর একটা কি সাম্বার নিয়েছে, আর স্যালাডও আছে। এই যে আর মেয়ে ওরা দেখো, এই যে সবাই বসেছে, সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে। দেখো আমাদের এখন বনফায়ার হচ্ছে, এই যে সবাই বসে আছে, দেখো গোল করে সবাই বসে আছে। ডিনার হয়ে গেছে, নাচা। আমরা তো ডিনার করে বনফায়ার হলো, নাচানাচি করলাম, ঘরের রুমে ঢুকে পড়েছি। দেখো, তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।